একজন বুজুর্গ আল্লাহর ওলি এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে তাকায় দেখেন কবরের মধ্যে এক আল্লাহর বান্দা আল্লাহ পাকের কোরআনকে সামনে নিয়ে তেলাওয়াত করতেছেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আস্তে বললে কি, জোরে বললে গুনাহ হয়? সুবহানাল্লাহ আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ। বোঝা যায় এই অঞ্চলের মানুষ ধর্মপ্রাণ, আল্লাহর আশিক জাকিরিন বান্দারা এখানে আছে। চরমনায় তরিকার কিছু মানুষ মনে হয় এখানে আছে, এটা আমি বুঝতেছি আপনাদের আওয়াজে। আলহামদুলিল্লাহ। এই আল্লাহর ওলি দেখতেছেন কবরের মধ্যে আশ্চর্য ব্যাপার, কবরের মধ্যে বসে আল্লাহর কোরআন কি তেলাওয়াত করতেছেন। আমার প্রাণের ভাইয়েরা, আগন্তুক এই অবস্থাটা দেখে জোরে একটি আওয়াজ করে বলল সুবহানাল্লাহ। কি বলল? সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, কবরের যে লোকটা ছিল এই লোকটাকে সালাম দিয়া বলতেছে আসসালামু আলাইকা ইয়া আহলাল কবুর। হে কবরের বাসিন্দা, আল্লাহর বান্দা, আপনি কত বছর ধরে এই কবরের মধ্যে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করেন? কত বছর? কবরের জগতের বান্দা ডাক দিয়া বলতেছে, হে আল্লাহর ওলি আগন্তুক, আমি আজকে দীর্ঘ ৭০,০০০ বছর ধরে আমি আল্লাহর কবরের মধ্যে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি। কত বছর? এবার কবরের লোকটা বলতেছে, ও আল্লাহর বান্দা, একটু দাঁড়ান আপনি। বলে কেন? এই যে একটু আগে কিছুক্ষণ পূর্বে আপনি আল্লাহর নামের তাসবিহটা বললেন, সুবহানাল্লাহ বললেন। ভাই আমার, এই সুবহানাল্লাহটা আমাকে দিয়া দেন, বিনিময়ে ৭০,০০০ বছরের কোরআন তেলাওয়াত আপনাকে দিয়া দিলাম। আমার প্রাণের ভাইরা, সুবহানাল্লাহর কত দাম, আল্লাহর তাসবিহ গুলার কত দাম। আমাদের সময় নাই, কাজ নাই, কাম নাই, অযথা সময়কে নষ্ট করি, বেহুদা সময়কে আমরা অবমূল্যায়ন করি। সময় পাইলে গুনার মধ্যে লিপ্ত হই, টিভি সিরিয়ালের মধ্যে নগ্ন ছবি দেখি, মোবাইলের মধ্যে ফেসবুক চালাইতে চালাইতে আমাদের সময়টা নষ্ট হয়। যদি আমরা জানতাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের মধ্যে, আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে কি পরিমাণ সওয়াব, কি পরিমাণ মর্যাদা, তাহলে সারা দিন রাত দিন 24 ঘন্টা জিকিরের মধ্যে লিপ্ত থাকতাম। বলতেছে, মিয়া তোমার সুবহানাল্লাহ আমাকে দিয়া দাও, বিনিময়ে আমার আমল তুমি নিয়ে নাও। এবার আগন্তুক দুনিয়ার বাসী সে চিন্তা করলো, ব্যাপার কি? এই কবরের বাসিন্দা সুবহানাল্লাহর বিনিময়ে ৭০,০০০ বছরের কোরআনের তেলাওয়াত আমাকে দিয়ে দিতে চায়, কারণ কি? ফাজাইল কি? এরকম কারণ চিন্তা হয় না? আশ্চর্য। কেউ যদি আপনাকে বলে, মিয়া তোমার গায়ের পাঞ্জাবিটা আমাকে দিয়া দাও, বিনিময়ে তোমাকে আমি ৫,০০০ টাকা দিব, বুঝতে হবে অতিভক্তি, জোরে কোন, অতিভক্তি চোরের লক্ষণ। আমার প্রাণের ভাইয়েরা, সে চিন্তা করলো, ব্যাপার কি? বললাম একবার মাত্র সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলতেছে, হে কবরের মানুষ, হে আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আমাকে একটু খুলে বলেন না। শুধুমাত্র একবার সুবহানাল্লাহ বললাম, এই সুবহানাল্লাহর বিনিময়ে সারা জিন্দেগীর কবরের আমল আপনি আমাকে দিতে চান, কারণটা কি? কারণ জানতে চাইলেন। এবার কবরের মানুষ বলতেছে, ও আল্লাহর বান্দা, কবরের মধ্যে আমি ৭০,০০০ বছর হয়ে গেছে আল্লাহর কোরআনকে সামনে রেখে তেলাওয়াত করতেছি, কিন্তু বিনিময়ে আল্লাহ তাআলা একটা আমল আমার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করেন নাই।
কিন্তু হে আল্লাহর ওলি, এই যে দুনিয়ায় থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ বললেন। আপনি কি জানেন আসমান জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে সুবহানাল্লাহর আমল লেখা হয় নাই? কত দাম! আল্লাহু আকবার। আমার বানের ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, অযথা সময়কে নষ্ট না করে অবসর সময়টা আল্লাহর জিকিরের মধ্যে কাটানো উচিত। কি বলেন, ঠিক কিনা? আল্লাহর জিকির পড়তে তো অজু গোসল লাগে না। কি বলেন? সদা সর্বদা হাঁটতেছেন, ইল্লাল্লাহ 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 পড়া যায় না? ঘুমাইতে যাচ্ছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অযথা সময়কে নষ্ট করব না, ইনশাআল্লাহ। রাজি আছি আমরা? যাই হোক, আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ বলতেছেন, ও দুনিয়াবাসী, আমি তোমাদেরকে লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের মধ্যে তোমাদেরকে রাজত্ব, শ্রেষ্ঠত্ব এবং শাসন ক্ষমতা মুসলমানদেরকে দিব। কাদেরকে দিব? আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ ওয়াদা করছেন। আচ্ছা বলেন, সারা দুনিয়ার মধ্যে যদি এখন আমরা দেখি, আমরা কি মুসলমান জাতি এখন শাসন ক্ষমতা, রাজত্ব আমাদের অধীনে নাকি আমরা পরাধীন? জোরে বলেন। সারা পৃথিবীর মধ্যে 200 কোটি মুসলমান। কয় কোটি? 200 কোটি মুসলমান। প্রায় 52 বা 53টা দেশ একত্রে ইসলামী কান্ট্রি, ইসলামী হুকুমত মুসলমানদের দখলে। তারপরেও মুসলমানরা কি আজকে নির্যাতিত নাকি? জোরে বলেন। আজকে মুসলমানরা মায়ের খাচ্ছে, আরকানের মুসলমান মায়ের খাচ্ছে, ফিলিস্তিনের মুসলমান মায়ের খায়, আফগানিস্তানের মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত। মুসলমানদের রক্ত দিয়ে ইহুদি খ্রিস্টানরা হোলি খেলছে, হোলি। কথা বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ যে ওয়াদা করলেন, আল্লাহর ওয়াদা বাস্তবায়ন হয়েছে? জোরে বলেন। কারণটা কি বুঝতে হবে। এখন আল্লাহ বললেন, বান্দা, তোমাদেরকে আমি রাজত্ব দান করব, সারা দুনিয়ার বাদশাহী তোমরা করবা। অথচ আজকে সারা পৃথিবীতে মুসলমান মার খায়, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। মুসলমানদের রক্ত দিয়ে তারা গোসল করে।